Chiropractic Comilla বাংলাদেশ বাজারের আমার পুরানো রোগীর বঞ্জামাই নাকি জি আমার পুরানো রোগীর বঞ্জামাই তো উনি থাকেন সৌদিতে উনি আসে আমার এখানে মূলত ওনার হিপ জয়েন্ট এই পাড়া এদিকে আর ঘুরে না একদম না অনেক কষ্ট হয় ঘুরেতে যেমন এটা ইজি ঘুরে যাবো এটা ইজি ঘুরে না এটা ইজি ঘুরে যাবো এটা ঘুরে না এটা হলো উনি অ্যাঙ্কোলাইজিং এ আক্রান্ত অ্যাঙ্কোলাইজিং স্পন্ডাইলাইটিস এ আক্রান্ত ওনার এটার থেকে মেরুদণ্ড ব্যথা করে মেরুদণ্ড ব্যথা করে ঘাড়ে ব্যথা করে ঘাড়ে করে গাড়ে ব্যথা করে না মাঝে মধ্যে শোল্ডারে করে শোল্ডারে করে এখানে ভাই এই পেছনে করে পেছনটাতে ব্যথা করে এখানে নিচে ব্যথা করে এই তো এই সকল ব্যথা নিয়ে উনি আমার এখানে আসে ওনার সময় আছে মাত্র 10 দিন আমরা 10 দিন কোমরে ব্যথা করে তারপরে এই 10 দিন সময়ের মধ্যে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি ওনাকে আজকে চিকিৎসা দেওয়া এবং এই 10 দিনের মধ্যে যতটুকু করা যায় আমরা বলছি যে 100% না হলেও 80% পেলেও উনি তাতে চলাফেরা করতে পারে সেই ব্যবস্থাটা করে দেওয়া আমরা একটু পরে ওনার চিকিৎসা শুরু করব প্রস্রাব করতে যখন যান তখন তলপেটে পানি ছেড়ে পানি ছেড়ে দিয়ে তলপেটে পানি তলপেটে পানির ইয়েটা ধরবেন আর কি জড়াটা ধরবেন আচ্ছা ধরলে ফ্লোটা বাইরে টানা যাবে আচ্ছা ঠিক আছে আর এমনিতে আমার মনে হয় কি আর এখন কালকে পরীক্ষা করছেন পরীক্ষার কি বলছে ডাক্তার স্যার বলছে যে ইয়েতে পোস্টার যেটা আছে না হ্যাঁ পোস্টারে মার্কস হয়ে গেছে আর ইয়েতে লেফট কিডনির ছোট পাথর আছে 2 মিলি হ্যাঁ তো এতে কি অসুবিধা বলছে বলছে যে এই পাথর এই ওষুধ দিয়ে দিয়েছে দেখেন আর যেটা পোস্টারে যেটা বাড়ছে এটা বলছে সব নাই ভবিষ্যতে যদি আসেন প্রতিদিন তারপরে এটা এখানে যদি করতে হয় এখানে লাগবে না সৌদিতে বেরো যদি করতে হয় তাও আমার মনে হয় আরো ডিলে করা উচিত আমার অনেক ডাক্তার গেছে তাড়াতাড়ি অপারেশনে যাই মেডিসিনে দেখেন কারণ আপনাকে আমিও তো বললাম কালকে তো বিস্তারিত বললামই বুকের বলা নিঃশ্বাস নেন জোরে জোরে নিঃশ্বাস নিয়ে আটকান বুকে আটকান নরম রাখেন বলটা একদম নরম বলে দিও এটা একটু দিয়ে বলছে যায় নাই আগে এই জায়গাটা কিন্তু বহুত ফুলতো ভাই এমনি করলে এখন কিন্তু এটা জাম হয়ে গেছে ক্লোজ হয়ে গেছে ক্লোজ মানে জায়গাটা মানে আগের মতো নাই আগে কিন্তু ওয়াইড লিপ করতাম হ্যাঁ এখন এখানে পারবেন সব পারবেন আমরা বন্ধ থাকার কোনো সুযোগ তো নেই
যেহেতু আমাদের কাছে আইছেন আমরা সবটাই ঠিক করে দিই ইনশাআল্লাহ। বডি চাপ দেওয়া দিয়ে এদিকে, হ্যাঁ বডি বন্ধ। আমরা ওনার প্রথম দিনের চিকিৎসা শেষ করি। প্রথম সেশন চিকিৎসা দিয়েছি, দেওয়ার পরে উনি এখানে ওজনটা দিলেন, দিয়ে দেখেন আমরা বাড়ি করে ভালো করে দেখেন কোনো সাইড লাগে কিনা। তাহলে উঠান 20 কেজি ওটা নিচে থেকে উঠান, নিচে থেকে উঠান। উঠান, বারবার উঠে দেখেন, বডি সোজা করো, উঠে বডি সোজা, নাইলে কোমরে ঠিক থাকবে না। এই উঠে সবসময় বাড়ি জিনিস উঠে সোজা। ওইখানে কি বাড়ি কাজকর্ম করতে হয়? হ্যাঁ উঠান। সমস্যা না কোনটা, হালকা একটু এখানে মাথা মধ্যে এখানে একটু বাড়ি আছে, এখানে বাড়ি আছে। হ্যাঁ একটু বাড়ি আছে, বাড়িতে চলে যাবো, কিছু না, ব্যথা তো লাগে না এখন। না আচ্ছা ঠিক আছে, লাগে না। তা আপনার শালা যে আমার এখানে নিয়ে আসলো, যে এখন যে ব্যথাটা চলে গেছে কোনো ওষুধ ছাড়া, এর কেমন লাগে? খুশি? আপনার কাছে ভালো লাগে? ভালো লাগে, ভালো লাগতেছে? খুশি? আমি খুশি। আচ্ছা আলহামদুলিল্লাহ।